ডুয়েল ইনভার্টার দেওয়া আছে। ওই দেখেন ডুয়েল ইনভার্টার। আরে তাই তো, দেখেন ডুয়েল ইনভার্টার, ডুয়েল লেখা দেখে নেবেন। ওকে, তার মানে ডাবল এনার্জি সেভ করবে, তাই তো? ডাবল এনার্জি সেভ করবে। আপনার এসি তে 15% ডিসকাউন্ট থাকবে, সাথে ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশ। ও মাই গড, ফ্রি দিচ্ছে, ফ্রি ডেলিভারি। অন্যান্য কোম্পানি কপার পাইপগুলোতে 10 ফিট, আমরা দিব আপনাকে 13 ফিট। এটা হচ্ছে 1 টনের ইনভার্টার। আমাদের কিন্তু 1 টনের নন ইনভার্টারও আছে। 10 বছর কিন্তু কম্প্রেসার গ্যারান্টি। একটা এসির মূল দাম কিন্তু কম্প্রেসার, রাইট। এই গ্যাসটা হচ্ছে ইকো ফ্রেন্ডলি। অনেকে আছে না এসি কিনছেন, এসি ব্লাস্ট হয়ে যায়, ওই সস্তা গ্যাস ব্যবহার কারণে ব্লাস্ট হয়ে গেছে। যে অফিসিয়াল এমআরপি আছে তার থেকে এত কমে কিভাবে দেন ভাই? অন্যান্য কোম্পানিগুলো বাসা সেটআপের জন্য 3000-2000 টাকা নেয়, আমরা 1 টাকা নিব না। মানে একদম ফ্রিতে সেটআপ করে দেব, বাংলাদেশে যেই প্রান্তে থাকে। Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, or the highway. And in the driveway is a nice range. Cause I grind through the climb, I invite pain. You'll never hear me, bitch, nah. আচ্ছা, কি শুনতেছি ভাই, এসির উপরে নাকি হিউজ ডিসকাউন্ট দিচ্ছেন আপনারা? এসিতে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিব। গরম কিন্তু আইসা পড়ছে, এখনো কি দাম টাম বাড়ান নাই কিছু? এখন পর্যন্ত বাড়ে নাই, প্রতি বছরই দাম বাড়ে, এবার তার চেয়ে দ্বিগুণ বাড়বে। এটা নিয়ে কোম্পানি করতেছে, প্রাইস রেডি করতেছে, প্রত্যেকটা এসিতে 5000 টাকা দাম বাড়বে। তবে দাম বাড়ার আগ পর্যন্ত এখন যেই প্রাইসগুলো বলবো এই প্রাইসে নিতে পারবে। অনেকে চিন্তা করতেছেন যে আমার এসি লাগবে, ভাই সময় নিয়েন না, যেই টাকাটা দাম বাড়বে এই টাকাটাই আপনার লস, এজন্য বাড়ার আগে নিয়ে নেন। ওকে গাইস, সো অলরেডি আপনারা বুঝে গেছেন আজকের ব্লগটা কিন্তু কমপ্লিট এসি নিয়ে হবে। সো আপনারা যারা ভিশনের এসিগুলো কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে বাম্পার একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস আমরা পাবো ইনশাল্লাহ। সো ইমাম ভাই কথা বাড়াবো না, এর আগে অ্যাড্রেস বলেন। অ্যাড্রেস আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরখান থানার সাথে, পুরান থানার সাথে। আচ্ছা, আমাদের প্রত্যেকটা ফ্রিজ আপনার এসিতে 15% ডিসকাউন্ট থাকবে, সাথে ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশ। ও মাই গড, ফ্রি দিচ্ছে, ফ্রি ডেলিভারি। অন্যান্য কোম্পানি কপার পাইপগুলোতে 10 ফিট, আমরা দিব আপনাকে 13 ফিট। 13 ফিট দিবেন? 13 ফিট। অন্যান্য কোম্পানিগুলো বাসা সেটআপের জন্য 3000-2000 টাকা নেয়, আমরা 1 টাকা নিব না। মানে একদম ফ্রিতে সেটআপ করে দেব, বাংলাদেশে যেই প্রান্তে থাকে। চমৎকার রে ভাই। সো আপনারা কিন্তু আজকে সব বাম্পার, আমি আগে বলছি বাম্পার সব অফার থাকবে আজকে। আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই, অন্যান্য বাংলাদেশ কিন্তু প্রচুর অনেক কোম্পানি আছে। আচ্ছা, এসি বিক্রি করে। কিছু বিদেশি কোম্পানিগুলো আছে যেটা অফিসিয়ালি ভাবে বাংলাদেশে আসে না, কিছু ইম্পোর্টাররা আনঅফিসিয়ালি ভাবে আনে। আচ্ছা আচ্ছা, এটা বেচার জন্য অফিসিয়ালি বলে বিক্রি করে। ওকে, ওগুলো কিন্তু আপনি গ্যারান্টি পাবেন না, 2 টাকা কম পায় নিতেছেন, গ্যারান্টি নিতে পারছেন না। আপনি 60-70 একটা এসি নিলেন, গ্যারান্টি পাইলেন না, ফ্রি সার্ভিস ভাবে নিয়ে গেলেন। ভাই ফ্রি সার্ভিস কোনটা, যেটা আপনার টাকাটা আপনি ঠিক করবেন, ওটাকে বলে ফ্রি সার্ভিস। আচ্ছা, ওই 2 টাকা কমের জন্য ভাই ওই আনঅফিশিয়াল প্রোডাক্টগুলো নিয়েন না। তার মানে ওইগুলো নিলে আমাদের একটা সেফটি নিয়ে প্রবলেম থাকবে, যে হয়তো কোনো প্রবলেম হলে তারা হয়তো টাকার বিনিময়ে পরে কাজ করে দিবে। আচ্ছা ঠিক আছে। আমাদের প্রত্যেকটা এসি তো 10 বছর গ্যারান্টি থাকবে, যেগুলো ইনভার্টার 10 ইয়ার্স। অন্যান্য কোম্পানিতে 2 বছর 1 বছর। চমৎকার ভাই, আমরা দেব 10 বছর। ওকে, আচ্ছা ভাই, সো আপনাদের এখানে মিনিমাম কত টন থেকে কত টন পর্যন্ত এসি গুলো পাওয়া যায়? আমাদের এখানে 1 টন থেকে 5 টন পর্যন্ত এসি আছে। আচ্ছা, अवेलेबल আছে, কিন্তু আমরা কথা বলবো ফ্যামিলি যেই এসি গুলো প্রয়োজন হয়, ছোট থেকে মাঝের পর্যন্ত, যেটা ফ্যামিলির জন্য। আচ্ছা, যার অফিশিয়ালি এসি লাগবে, যেটা আপনার বিভিন্ন মার্কেটে বা বিভিন্ন অফিস আদালতে ব্যবহার করেন, সেগুলো আমাদের কাছে আছে, নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। সো এখন কিন্তু অনেকেই মানে বিশেষ করে বাসা বাড়িতে যারা এসি গুলো নিচ্ছে তারা কিন্তু এনার্জি সেভিং এর ব্যাপারটা একটু মাথায় রাখে। হ্যাঁ অবশ্যই, যেটা হচ্ছে ইনভার্টার। সো আপনাদের তো মূলত ইনভার্টার এসি গুলো अवेलेबल আছে। আমাদেরগুলো শুধু ইনভার্টার ব্যাপারটা তা না, আমাদের কিন্তু ডুয়েল ইনভার্টার। অন্য কোম্পানি এখন এটা করতে পারে না, আমি একটু দেখেন। নাইস, তো মানে ডুয়েল ইনভার্টার দেওয়া আছে। ওই দেখেন ডুয়েল ইনভার্টার। আরে তাই তো, দেখেন ডুয়েল ইনভার্টার, ডুয়েল লেখা দেখে নেবেন। ওকে, তার মানে ডাবল এনার্জি সেভ করবে, তাই তো? ডাবল এনার্জি সেভ করবে। অন্যান্য কোম্পানি যদি এসি কারেন্ট বিল আসে 1000 টাকা, আমার 500 টাকা, এদেরটা যদি 2000 টাকা আসে, আমাদের 1000 আসবে। ওকে ভাই, সো কোনটা দিয়ে শুরু করতেছি আমরা 1 টন থেকে শুরু করি। 1 টন। আচ্ছা, 1 টনের মধ্যে আমাদের ইনভার্টারও আছে, নন ইনভার্টারও আছে। ওকে, যার যেটা প্রয়োজন আমাকে ফোন দিয়ে বলবেন, প্রাইসটা বলে দিব। এখন প্রাইসটা বলে দিচ্ছি মৌখিকভাবে, সবগুলো মডেল তো ডিসপ্লে করা সম্ভব না, বলা সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাবে। ভিডিওটা শর্ট করার জন্য আমরা একটা নিয়ে কথা বলবো, আর একটা প্রাইসটা মুখে বলে দিব। আচ্ছা, আরেকটা জিনিস আমি একটু অ্যাড করে দিই, সেটা হচ্ছে যে ভাইরা কিন্তু ভীষণের মানে ডিলার, সেই ক্ষেত্রে ভীষণের প্রত্যেকটা মডেল কিন্তু ভাইদের কাছে अवेलेबल। আপনি এক পিস মাল আমার থেকে পাইকারি দামে গুনে বুঝে নিয়ে যাবেন। আপনারা প্রয়োজনে আপনাদের এলাকায় যে ভীষণের শোরুম আছে আমাদের মতো, ভীষণের শোরুমে যাচাই করবেন এরা কত টাকা নিচ্ছে, আমরা কত টাকা নিচ্ছি। যদি মনে হয় যে না আমার বাড়ির পাশে থেকে 2 টাকা দামে সেভ পাচ্ছি, ইনশাআল্লাহ আপনি আমাকে নক দিবেন। ওকে, সো ভাইয়া আমরা 1 টন দিয়ে শুরু করতেছি না? এটা হচ্ছে 1 টনের ইনভার্টার। আমাদের কিন্তু 1 টনের নন ইনভার্টারও আছে, যার যেটা প্রয়োজন। আচ্ছা, 1 টন ইনভার্টার নিতে পারেন, নন ইনভার্টার নিতে পারেন, প্রাইসগুলো আলাদা হবে। ইনভার্টারের প্রাইস সবসময় বেশি হয়, নন ইনভার্টার প্রাইসগুলো কম হয়। রাইট। লুকটা দেখেন কতটা গর্জিয়াস করছে, অনেক সুন্দর, মানে কিউটের ডাব্বা। আচ্ছা ভাই, সো আমরা একটা করে স্পেকগুলো একটু জানাই দিই। হ্যাঁ,
হ্যাঁ, অটো সুইং করা আছে, ওকে, সুপার কিউট আছে, অটো রিস্টার্ট আছে, এনার্জি সেভিং যেটা বলছিলাম, রাইট। আচ্ছা স্লিপিং মোড দেওয়া আছে, আপনি ঘুমায় গেলে অটোমেটিক্যালি এটা ঠান্ডা হওয়ার পর বন্ধ হয়ে যাবে, যেটা বলে স্লিপিং মোড। আচ্ছা ভাই, এই যে আরেকটা জিনিস দেখতেছি R410A, এটা কি মূলত? এটা হচ্ছে একটা গ্যাস, মানে কি গ্যাস ব্যবহার করা হয়েছে? আচ্ছা আচ্ছা, এই গ্যাসটা হচ্ছে আপনি ইকো ফ্রেন্ডলি, দেখেন লেখা আছে, রাইট। আমার মুখের কথা না, দেখাই, এই দেখেন এই গ্যাসটা হচ্ছে ইকো ফ্রেন্ডলি। অনেকে আছে না এসি কিনছেন, এসি ব্লাস্ট হয়ে যায়, ওই সস্তা গ্যাস ব্যবহার কারণে ব্লাস্ট হয়ে গেছে। আর সস্তা গ্যাস একটা কোম্পানি কখন দেয়, টাকাটা দেখেন একটা প্রাইস কমানো লাগে, মার্কেট থেকে একটু কমায় আনতে হয়, যেমন চায়না কোম্পানিগুলো ব্যবহার করে। আচ্ছা আচ্ছা, গ্যাসটা লোকাল দেয় যেন প্রাইসটা কমে যায়। তো এই জন্য নেওয়ার আগে একটা ব্র্যান্ড দেখে কিনবেন, যেন আপনি নিজেও সেফ থাকেন, 10 জনকে সেফ রাখেন। ওকে, সো ভাইয়া আমাদের এটার প্রাইস কত পড়বে? আমাদের এটা হচ্ছে ইনভার্টার। ইনভার্টার আমাদের খুচরা প্রাইস, মার্কেট প্রাইস 48,900 টাকা, যেটা আমাদের পাইকারি দামে আসবে 48,900 টাকা, পাইকারি আসবে হচ্ছে মাত্র 41,500 টাকা, ফ্রি ডেলিভারি প্লাস ফ্রি ইনস্টলেশন বাংলাদেশে। চমৎকার, সো আপনারা কিন্তু বিশাল একটা ডিসকাউন্টে এই চমৎকার এসিটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? কেউ যদি নন ইনভার্টার নিতে চান, ওকে ভাই আমি ইনভার্টার লাগবে না, নন ইনভার্টার নিতে চান, তাদের জন্য হ্যাঁ, এক টনের মধ্যে 45,900 টাকা খুচরা প্রাইস, ওটা পাইকারি আসবে 39,000 টাকা। 39,000 টাকা, এক টন এসি 39,000 টাকা। সো আপনাদের দুইটা অপশনই আছে, যে যেটা নিতে চান সেটা অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে? ওকে, আমরা এখন 1.5 টনে যাবো ভাইয়া? হ্যাঁ, আমরা এখন 1.5 টনে আসি। আচ্ছা, সবচেয়ে বেশি চলেছে এখন আমাদের 1.5 টন, রাইট। কারণ একটা ফ্যামিলি বাসার জন্য 1.5 টনটা পারফেক্ট। বাংলাদেশে যে হিসাবে রোম করা হয়, এসি কিনার নিয়ম হচ্ছে প্রতি 100 স্কয়ার ফিটের জন্য 1 টন, যেটা এসির নিয়ম। আচ্ছা, অনেকে ব্যাপারটা জানেন না যে ভাই আমি কত টন নিব। ওকে, প্রতি 100 স্কয়ার ফিটের জন্য 1 টন। আপনি হিসাব করবেন, পাশে হিসাব করুন আপনার রুমটা পাশে কত, লম্বায় কত, আচ্ছা গুণ করে দেখবেন, যদি 12 হয় দেখবেন আপনার কত স্কয়ার ফিট বা 12-14 বা যেমনি হোক, 200 স্কয়ার ফিট হলে 2 টন, 150 স্কয়ার ফিট হলে 1.5 টন। আচ্ছা, এটা 1.5 টন আমাদের ইনভার্টার। কেউ নন ইনভার্টার চালিয়ে নিতে পারেন। আচ্ছা, এটা ইনভার্টার, এটার মধ্যে যে কথাগুলো বলছি আমাদের প্রত্যেকটা ইনভার্টারের মধ্যে সেম ব্যাপার থাকবে, রাইট। এটা আমাদের ইনভার্টার প্রাইস হচ্ছে 65,900 টাকা, পাইকারি প্রাইস আসবে মাত্র 56,000 টাকা। অনলি 56,000 টাকা। 1.5 টন ইনভার্টার প্লাস 10 বছর গ্যারান্টি পাচ্ছেন, ফ্রি ডেলিভারি, ফ্রি বাসায় ইনস্টলেশন, রাইট। এবং দেখতে কিন্তু অনেক সুন্দর। কেউ যদি নন ইনভার্টার নিতে চান, 1.5 টনের মধ্যে নন ইনভার্টার, তাদের জন্য হচ্ছে 60,900 টাকা, মাইনাস ডিসকাউন্ট দিয়ে আসবে 51,700 টাকা। চাষি করার অনেক কোম্পানি আছে বাংলাদেশে, নাম বলবো না, আচ্ছা, যে কাস্টমারগুলো 2 টাকা কমের জন্য ওই প্রোডাক্টগুলো কিনতেছে। ওকে ওকে, বিশেষ করে জায়গার নামটা বলা ঠিক হবে না, ঢাকার কেন্দ্র বলা হয় যে জায়গাটাকে, আচ্ছা, ওইখান থেকে ওই প্রোডাক্টগুলো বেশি পাওয়া যায়। ওই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আপনার আসলে এই ব্যাপারটা নাই। ওকে, আপনি ধরেন একটা টিভি চান, একটা টিভিতে 10-12,000 টাকার মধ্যে একটা রেঞ্জের মধ্যে রাখতেছে, ব্র্যান্ডেড টিভিগুলো 20,000 টাকা প্লাস। আচ্ছা, এখন এই যে 20,000 টাকা প্লাসের মধ্যে যে সুবিধাটা পাচ্ছেন, 10-12 জন সেই সুবিধাটা পাবেন কখন পাবেন না, কারণ ও যে টেকনোলজি ব্যবহার করছে এই টেকনোলজিটাই পুরো আলাদা। এই সস্তা পার্টসের মধ্যে দাম প্রাইস কমাই দিতে পারছে, এই পার্টসগুলো একটু হেভি করছে, ভালো কোয়ালিটি দিয়েছে, যার কারণে প্রাইসটা অটোমেটিক্যালি বেড়ে গেছে। এটাই ব্র্যান্ড আর লোকালের মধ্যে ব্যবধান। আচ্ছা, তার মানে এখানে যে ফিল্টারটা ইউজ করা হয়েছে ইয়ার সার্কিটে, এটা অবশ্যই ফিল্টার হয়ে আসবে, অবশ্যই ইনশাআল্লাহ ফিল্টার হয়ে আসবে। ওকে, চমৎকার। ওকে ভাই, সো এটার প্রাইসটা তো আমরা জানাই দিছি অলরেডি, সো এখন আমরা 2 টনে চলে যাব। এটা আছে আমাদের 2 টন নন ইনভার্টার, এটা হচ্ছে 2 টনের ইনভার্টার। এই দেখেন, আমরা নন ইনভার্টার নিয়ে একটু কথা বলি, ইনভার্টার নিয়ে কথা বলি। আচ্ছা, আমরা নন ইনভার্টারটা বলি। আচ্ছা, এটা নন ইনভার্টার বলি। এটা নন ইনভার্টার মধ্যে 2 টন। আচ্ছা, নন ইনভার্টার মধ্যে 2 টন। দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন করছে, অনেক সুন্দর, রোজ গোল্ড, হোয়াইটের মধ্যে রোজ গোল্ড একটা ডিজাইন করছে। अवेलेबल কালারের এসি হয় কিনা আপনাদের? আমাদের এসিটা হয় মূলত এরকম কালারের মধ্যে, মানে হোয়াইটের মধ্যে হয়, ক্লাসিক একটা লুকের মধ্যে। হ্যাঁ, ক্লাসিক একটা লুক, মানে আসলে যেটা সুন্দর, এসির সুন্দর যে হোয়াইট, আপনি যদি লাল নীল সবুজ দেন জিনিসটা কেমন না খেত লাগে না। এসির মধ্যে বাসায় একটা থাকবে হোয়াইট, এই যে একটা স্ট্যান্ডার্ড কালার, মানে রুমের চেহারায় কিন্তু যেটা সুন্দর, যেমন আপনি যদি এটার মধ্যে লাল কালার করে এটা এসি করেন, জিনিসটা খেত লাগবে, যেটা যেমন সুন্দর, এসির সুন্দর যে হোয়াইট। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের 2 টন নন ইনভার্টার। ওকে, আচ্ছা, এটার মধ্যে কিন্তু দেখেন 410 ইকো ফ্রেন্ডলি গ্যাস ব্যবহার করা হয়েছে, গ্যাস ইউজ করা হয়েছে, দেখেন। আচ্ছা, এটা আমাদের খুচরা প্রাইস 72,900 টাকা, যেটা আমাদের শোরুমে বিক্রি, আমরা পাইকারি বিক্রি করি 72,900, মাইনাস ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 61,900 টাকা। 61,900 টাকা কিন্তু আপনারা সাথে ফ্রি ডেলিভারি কার এসিটা পেয়ে যাচ্ছেন। আর আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, ভাই অলরেডি বলছে এটা কিন্তু নন ইনভার্টার, 2 টনের মধ্যে, 2 টনের মধ্যে নন ইনভার্টার। আচ্ছা, ঠিক আছে। সো এখন আমরা ইনভার্টারটা দেখবো 2 টনের। এটা হচ্ছে 2 টনের আমাদের ইনভার্টার, দেখেন কত সুন্দর। আচ্ছা, ইনভার্টার নিয়ে যে কথাগুলো বলছি সেম একই ব্যাপার এটার মধ্যে আছে, জাস্ট এটা সাইজটা একটু বড়। আচ্ছা, এটার মধ্যে 10 বছর গ্যারান্টি পাচ্ছেন ইনভার্টার যেহেতু। আচ্ছা, এটা আমাদের খুচরা প্রাইস 80,900 টাকা, মানে আমাদের শোরুমে বিক্রি, আর আমরা দোকানদারদের কাছে পাইকারি বিক্রি করি 80,900 টাকা, মাইনাস এটা ডিসকাউন্ট দিয়ে পাইকারি প্রাইস আসবে 68,700 টাকা। 68,700 টাকা, 68,700 টাকা। কারো কাছে যদি দামটা বেশি মনে হয়, আপনাদের বাসার আশেপাশে বিশেষ শোরুম আছে, যাচাই করে নেবেন।
আবার অনেকে আবার ভীষণ দেখে আবার অন্য কোম্পানির সাথে কম্পেয়ার করে দেন, তখন তো ভাই দামে মিলবে না। আচ্ছা, আপনি একটা অ্যাপেলের প্রোডাক্ট দেখে বা স্যামসাং প্রোডাক্ট দেখে যদি চায়না সিম্ফনির সাথে দামে কম্পেয়ার করেন, মিলবে না। আপনি আমার দোকানে যদি ভীষণ দেখছেন, আরেক জায়গায় আপনি ভীষণের দামের সাথে দামে কম্পেয়ার করতে পারবেন। তখন আপনি বুঝতে পারবেন যে বাইকে আসলে দাম কম রাখতেছে কিনা, তখন বুঝতে পারবেন। মানে কম্পেয়ার করার জন্য একটা স্টেবল প্লেসে থেকে কম্পেয়ার করতে হবে। আপনি আমার ভীষণটার দামটা শুনছেন, আপনি আরেক জায়গায় আপনার বাসা আশেপাশে যে ভীষণের শোরুম আছে, এখানে ভীষণটার দামটাই যাচাই করেন। আচ্ছা ঠিক আছে। সো ভাই আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের ভীষণ তো এসির উপর 10 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছে। জি। সো এটা কি নামি ওয়ারেন্টি নাকি ভাই অরিজিনাল ওয়ারেন্টি? আপনি গ্যারান্টি কার্ডে লেখা দেখে নেবেন 10 বছর। মানে 10 বছরে কি তারা ফ্রি সার্ভিস দিয়ে যাবে? 10 বছর কিন্তু কম্প্রেসার গ্যারান্টি। একটা এসির মূল দাম কিন্তু কম্প্রেসার। রাইট। যেটা আমাদের টিভিতে ডিসপ্লেটা মেন, যেটা আমরা দিচ্ছি 4 বছর, অন্য কোম্পানিতে 1 বছর। রাইট। সেম একই ব্যাপার, কম্প্রেসারটা পাচ্ছেন 10 ইয়ার্স। সো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা মানে এসি প্রাণী হচ্ছে কম্প্রেসর, রাইট। সো আপনারা কিন্তু এটা 10 ইয়ার্স পেয়ে যাচ্ছেন। ওকে। সো ভাইয়া আরেকটা ব্যাপার যেটা হচ্ছে আমরা যখন ওয়ারেন্টি ক্লেম করব সেক্ষেত্রে কি আপনাদের শোরুমে বা ওনাদের সার্ভিস সেন্টারে পৌঁছে দিতে হবে নাকি ওনারা বাসায় যে কোনো সমস্যা কমপ্লেন করেন, বাসায় হোম সার্ভিস। আমাদের ভীষণে শুধু এসিতে না, আপনি টিভি ফ্রিজ যাই নেবেন হোম সার্ভিস। যার কারণে অল্প সময় ভীষণ কিন্তু একটা আরাফলের ব্র্যান্ড, অল্প সময় ভালো একটা রেজাল্ট দিতে দেখবেন। এখন বাংলাদেশ সব জায়গায় ছড়াই গেছে ভীষণ। অনেকের মনে অনেক কোশ্চেন থাকবে, ভাই আপনি যে অফিসিয়াল এমআরপি আছে তার থেকে এত কমে কিভাবে দেন ভাই? সো এটা একটু যদি ক্লিয়ার করে দিতে। এই ব্যাপারটা ক্লিয়ার করে দিই। আমাদের এটা একটু দেখেন, এটা কিন্তু পুরোটা ভীষণের শোরুম। রাইট, আমি একটু দেখাই দিই। এটা ভীষণের অফিসিয়াল শোরুম, এটা কিন্তু ভীষণের বাইরে কিছু না, এটা কোম্পানি নিয়ন্ত্রিত। অনেক আছে যারা ভ্যারাইটিস ব্যবসায়ী, ভীষণের শোরুম না। ওকে। এরা আপনাকে বেচার জন্য বিভিন্নভাবে ব্রেন ওয়াশ করবে। ওকে। আপনার একটা জিনিস বুঝতে হবে, ধরেন আপনি একজন কোম্পানি, আমি একজন কাস্টমার, আমি আপনার থেকে 1000 পিসের একটা চালান কাটছি। আচ্ছা। আমাকে যে রেটটা দিবেন, যে 5 পিস 10 পিস নিচ্ছে তারকে আপনি একই রেট দিবেন? কখনোই না ভাই। তো আপনি যদি কিনে জিতে না পারেন, আপনি বিক্রি করে দিবেন কেমন আপনার আমার সাথে? সেটাই। আপনি যেই দামে কিনছেন আমি সেই দামে বিক্রি করে দিব, কারণ আমি নিচ্ছি 1000 পিস, আপনি নিচ্ছেন 5 পিস 10 পিস। তো আমার রেটে আপনি রেটে এমনিতে কিনেই বেতন থাকবে অনেক টাকা, আপনি আমার রেটে কিভাবে দিবেন? অনেক দোকানদার, ভ্যারাইটিস দোকানদার বিশেষ করে যারা এটা দিতে পারে না, তারা অনেকভাবে আপনাকে ব্রেন ওয়াশ করবে। আচ্ছা, সাবধান। আমি আজকে একটা জিনিস আপনাকে ক্লিয়ার করে দিই, যদি একটা চালের বস্তা কিনে একটা ডিলার দেখে কিনবেন, কারণ ডিলাররা হোলসেল করে। খুচরা দোকানদার চালের বস্তা লাভ করবে 100-200 টাকা, যারা পাইকারি বিক্রি করে তারা 10 টাকা থেকে সর্বোচ্চ 20 টাকা লাভ করবে। এটাই বিজনেস পলিসি। আরেকটা বিষয় হচ্ছে ডিলাররাই কিন্তু একটা কোম্পানির মেন সেলটা এনে দেয়, ঠিক আছে? সো এই জন্য ওনারা কিন্তু অনেক কমে নিতে পারে এবং যারা কাস্টমার আছে তাদেরকে অনেক কমে দিতে পারে। আরেকটু কথা বলি, কে যদি আয়সা নিজ খরচে নিয়ে যাবে, আমি নিজে আসবো, আপনি নিজে নিয়ে যাবো, আপনার কোনো খরচ নাই, আমি আপনার গাড়ি বা টাকাটা দিয়ে দিব, আপনি নিজ খরচে নিয়ে যাবেন। ও মাই গড। তাহলে কিন্তু পার্সেন্টটা কিন্তু আর 15% থাকতেছে, তখন কিন্তু 15% প্লাস হয়ে যাচ্ছে। ধরেন আপনি একটা পিকআপ ভাড়া লাগতো আমার 1500 টাকা, আপনার বাসা পড়াইতে, সেই টাকাটা আমি আপনাকে দিয়ে দিলাম। আচ্ছা ইমাম ভাই, তার মানে এটা হচ্ছে জামাই আদর না? আসলে জামাই আদর পাবে, আসলে জামাই আদর করে দেওয়া হবে। নাইস। ওকে। সো গাইস, তো আজকে ভিডিওতে এগুলাই ছিল। আমরা চেষ্টা করছি এসির একটা রিভিউ এবং প্রাইসগুলো জানিয়ে দেওয়ার জন্য। আর ভীষণ এক্সক্লুসিভ এই শপটাতে আসলে ইমাম ভাইরা অলওয়েজ পেয়ে যাবেন। এবং ইমাম ভাইয়ের কাছে জাস্ট এসি না, ভাইয়ের কাছে টিভি পেয়ে যাবেন, এসি পেয়ে যাবেন, ফ্রিজ পেয়ে যাবেন এবং হোম অ্যাপ্লায়েন্সের যা আছে যাবতীয় প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে, সো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা যাবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।